Yo, what's up guys? Welcome back to another gameplay. আজকে আমরা ফেসে গিয়েছি একটা হরর প্রিজনে। এখান থেকে আমাকে স্কেপ করতে হবে। প্লে। অন্য একটা থেকে রেখে একটা ছবি আছে। পুল করে এখান থেকে ঢুকে যায়। Oh my god. Oh my god. কিভাবে ভাই? এটা কিভাবে? শিট। গাইস পার করে চলে এসেছি অনেক কষ্টে। এখানে এসে মরে গেলাম, নুব হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেকদিন গেম প্লে করি না। শিট। আমি এখান থেকে যদি এটা কেউ করেছে, এটা হচ্ছে নতুন একটা ট্রিক। এখানে কি করতে হবে? ওর পিছে পিছে যাই। পিছনে তো কেউ আসছে না। কোনো ব্যাপার না, এবার আমরা বুঝে গিয়েছি, এবার আমরা পার করতে পারবো। সাবজেক্ট আসছে, ওখানে বলে দেবে মনে হয় আসছে। অনেক কষ্টে let's try request. এবার পার করতে পারলে লাইক করে দিবেন। লাইক করে দিবেন। সরি, কি করছি ভাই? আমি নুব হয়ে গেছি রিয়েলি। এটা কি হলো? আমাকে মনে হয় একটু তাড়াতাড়ি পুল করে তাড়াতাড়ি মনে হয় করতে হবে। যে এবার হয়ে গেছে, চলে এসেছি। এটা কি হলো গাইস? এটা কি? পাটা দিচ্ছে, মরছি কেন? এখান থেকে আমি পুল করবো।
অবশেষে চলে এসেছি এবার একটা লাস্ট জাম্প। কোনো ব্যাপার, অনেক কষ্টে চলে এসেছি। এটা কিভাবে? ও, এভাবে করে আমাকে পার করতে হবে। চলে এসেছি। এখানে খুবই হার্ড বাই এই গেম। চলে এসেছি বা অনেক কষ্টে। গাইস, চলে এসেছি। এখানেও একটা শয়তান আসবে। ওই শয়তানটা করেছে, কারণ সেটার আওয়াজটা আমার মনে আছে। আমাকে মনে হয় যে ক্যাপশন করতে হবে। এখানে মনে কোনো কিছু লাগবে। গাইস, রাস্তাটা পেয়ে গেছি। গাইস, রাস্তাটা পেয়ে গেছি। এখান থেকে যাবো। এখানে সোজা যাওয়ার পর একটা রাস্তা আছে, সেখানে যদি আমরা চলে যেতে পারি তাহলে আমাকে ফাঁসাতে হবে। একবার এই কর্নারেতে যাবো তো করি। প্ল্যান করে করতে হবে। আমরা এবার এই পাশ দিয়ে যাবো।